বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো আমি নতুন আরও আরেকটি রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের এই রেসিপিটি ভালো লাগবে। এখন গ্রীষ্মকাল, মাঝে মধ্যে প্রচণ্ড রোদ থাকে, কিন্তু মাঝে মধ্যে দুম করে বৃষ্টি চলে আসে। আর বৃষ্টি মানেই হচ্ছে খিচুড়ি। যদি বৃষ্টির দিনে কোনো গৃহিণী তার পরিবারের কোনো লোকজনকে জিজ্ঞেস করা হয় যে আজকে কি মেনু থাকবে, তখন কিন্তু সবাই বলবে যে খিচুড়ি হলেই ভালো হয়। বৃষ্টি মানেই খিচুড়ি, খিচুড়ি খেতে চাই বৃষ্টি দেখলেই। তো আমিও আমার খিচুড়িটা বৃষ্টির দিনে তৈরি করেছি। আর একদম ঝরঝরে একটা খিচুড়ি, একটার সাথে একটা একদমই লাগবে না। তা আমি কিভাবে চিকেন বোনা খিচুড়িটা তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো ডাল চাল সম্পূর্ণ আলাদা আলাদা থাকবে, একটার গায়ে একটা কখনোই লাগবে না। আর এরকম ঝরঝরে বোনা খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আমি এটা কিভাবে তৈরি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি এখানে একটা চুলায় পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি পর্যাপ্ত পরিমাণ তেল। আর আমি রান্নাটা একবারই করব, একবারই সব মশলাগুলো দিয়ে দিব। তো তেলটা দিয়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, দারুচিনি, তেজপাতা, এলাচ আর লবঙ্গ। তো দিয়ে এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিব, যেন একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তো পেঁয়াজটা যদি আমি আবার খুব বেশি ভাজি, বেরেস্তা করে ফেলি, তাহলে কিন্তু খিচুড়ি কালারটা সুন্দর হবে না। তো এটা মাথায় রেখেই পেঁয়াজটাকে একটু ভাজতে হয়। তারপরে আমি পেঁয়াজটাকে একটু ভেজে দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা পেস্ট আর 1 টেবিল চামচ রসুন পেস্ট। তা আমি একবারই আদা রসুনটা দিয়ে 2 মিনিটের মতো একটু ভেজে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, জিরা গুঁড়া, হলুদ, ধনিয়া গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। তো আমি এখানে খিচুড়ি এবং মাংস সবটার জন্য একবারে দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তা আমি লবণটা একটু পরে দিব, আপনারা চাইলে এখনও দিতে পারেন। তো আমিও একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে হালকা একটু কষিয়ে তারপরে লবণটা অ্যাড করে দিব। তো আমি একটু মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনাটা দিয়ে আমি ডেকে ডেকে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। তো আমার মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। তো আমি আবারও 2 মিনিটের জন্য একটু ঢেকে দিব, কারণ মশলাটা যতটা ভালো কষানো হবে আমার রান্নাটা ততই স্বাদ হবে। তো একদম দেখুন মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিব। আর এখানে আমি পাকিস্তানি মুরগি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মুরগি দিয়ে করতে পারেন। আর আমার এখানে 1.5টা মুরগি আছে, একটা দিয়ে আর অর্ধেকটা দিয়েছি, আপনারা আপনাদের পরিবারের মাপ অনুযায়ী দিয়ে দিবেন। তো এখন আমি মাংসটাকে এই মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব। তো একটু ঢেকে দিলে মাংসটা সিদ্ধ হতে তাড়াতাড়ি হয়ে যাবে সিদ্ধটা। তা আমি একটু ঢেকে ঢেকেই মাংসটাকে সিদ্ধ করে নিচ্ছি। আর আমি এই কষানোর মধ্যেই মুরগির মাংসটাকে প্রায় 90% মতো সিদ্ধ করে নিব, যেন আমার চালটা দেওয়ার পরে তেমন একটা সিদ্ধ করতে না হয়। তো দেখুন মানে কি সুন্দর একটা কালার চলে আসছে। আর তাছাড়া বোঝা যাচ্ছে যে আমার মশলাটা খুব সুন্দর হয়েছে কষানো। আর এই মশলাটার মধ্যে যখন আমি মাংসটা কষাচ্ছি তখন কিন্তু একটার সাথে একটা লাগে নাই, আর তেমন একটা আমি পানিও দিই নাই। তো এখন একদম তেলটা কিন্তু উপরে চলে আসছে, মানে মশলা মাংস সম্পূর্ণ কিছু আলাদা আলাদা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব চাল ডাল।
আর আমি প্রায় 30 মিনিটের মতো পোলাওর চালটাকে একটু ধুয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। তো স্টিনারে রেখে দেওয়ার পরে কিন্তু পানিটা ঝরে গেছে আর মুগ ডালটাকে একটু ভেজে নিয়েছি। তো আমি একসাথেই রেখে দিয়েছি যেন সবগুলার পানি ঝরে যায়, আর এতে করে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর হয়। তো চাল ডাল দিয়ে দিয়েছি, দিয়ে এখন খুব ভালো করে আমি ভেজে নিব মশলাটার সাথে। আর এখানে চালটা আমার যতটা ভালো ভাজা হবে ততই কিন্তু খিচুড়িটা সুন্দর হবে। তো চালটা যখন আমি নাড়া দিব তখন কিন্তু বোঝা যাবে যে একটা আওয়াজ হবে, আর এই আওয়াজটা হলে বুঝতে হবে যে আমার চালটা একদম সুন্দর ভাজা হয়ে গেছে। তো এখন আমি পানি দিয়ে দিব, আর পানিটা আসলে কোনো মাপ নাই, আমি চাল যতটুকু নিয়েছি তো চাল ডালের মাপ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। তো আমি চাল ডাল দিয়ে এখন আমি পানি দিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিব, আর ঢাকনাটা দিয়ে এখন চুলার আঁচটা আমি একদম হাই হিটে রেখে দিব। তো আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তো দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি অপেক্ষা করলাম বলক আসা পর্যন্ত। তো বলক আসার পরে আমি একটু নাড়া দিয়ে দিলাম, নাড়া দিয়ে এখন আমি আবার ঢেকে দিব। তো আমার এখনও কিন্তু প্রায় আমি 5 থেকে 7 মিনিটের মতো আমি চুলার আঁচটা হাই হিটে রেখে দিব। তো তারপরে আমি যখন ঝোলটা কমে আসছে এখন আবার একটু নাড়া দিয়ে দিব। এখনও কিন্তু দেখা যাচ্ছে যে একটু একটু পানি আছে। তো এই পানিটাকে আমি চুলার আঁচটা একদম লো করে রেখে দিব, আর এতে করে আমার চালটা সিদ্ধ হয়ে যাবে আর মাংসটা যেইটুকু বাকি আছে সিদ্ধ হয়ে যাবে। তাছাড়া আমার খিচুড়িটা একদম জর্জরি হবে। আর আমি যদি এখন চুলার আঁচটা বাড়িয়ে দিই তাহলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে, তাহলে কিন্তু খিচুড়িটার একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন আমার খিচুড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখেন, দেখে বোঝা যাচ্ছে একটার সাথে কিন্তু একটা লাগে নাই, আলগা আলগেই আছে। তো এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো খিচুড়িটা খেতেও অসম্ভব মজা হয়েছে, আর এতটাই জর্জরে হয়েছে, আমার পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। তা আশা করি আপনাদের সবার আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ এখনও যারা লাইক দেন নাই ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত সাহায্য করতেছেন সবার প্রতি আমার অনেক দোয়া আর ভালোবাসা। আমার সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের জন্য আমার সব সময় দোয়া থাকে। তারপরও সবার কাছেই আমি এটা সব সময় সব ভিডিওতে বলি যে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। সবার জন্য আমার অনেক দোয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।